হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এরকম একটি মিনি টেবিল ফ্যান কিভাবে তৈরি করবেন। এই ফ্যানটি আপনারা মোবাইল চার্জার অথবা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। সো আপনারা দেখছেন ক্যানি ইনভেন্টর ইউটিউব চ্যানেল। আমি সাথে আছি সৌরভ হোসেন। ফ্যানের বডিটি তৈরিতে আমি ব্যবহার করেছি পিভিসি প্লাস্টিক। এগুলো কিভাবে তৈরি করবেন একটু দেখে নিন। এরকম একটি বাটি এবং এরকম একটি পাত্রের সাহায্যে খুব ইজিলি তৈরি করতে পারবেন। ফ্যানটির পিছন দিক থেকে বাতাস প্রবেশ এবং সামনের দিকে বের হয়ে যাওয়ার জন্য প্রপেলারের সাইজ অনুযায়ী এই সার্কেলগুলো এঁকে নিচ্ছি। এই সার্কেলের ভিতরের অংশটি কেটে বাদ দিয়ে দিব, সেখানে একটি নেট লাগিয়ে নিব। এটা হচ্ছে গিয়ে ফ্যানের পিছনের কভার। এই কভারে আমি বাতাস প্রবেশের দুইটি মাধ্যম রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইটি সার্কেল ড্র করে নিচ্ছি। ভিতরের সার্কেলে আমি ব্যবহার করব নেট এবং এই দাগ বরাবর কেটে আমি কিছুটা ফাঁকা করে নিব যাতে বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। সো তার আগে আমি তৈরি করে নিচ্ছি নেটটি। নেট তৈরিতে আমি ব্যবহার করছি সিঙ্গেল কোরের একটি কপার ওয়্যার। আপনারা চাইলে জিআই তারও ব্যবহার করতে পারবেন। সো এটি কীভাবে আমি তৈরি করছি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পেলেন যে নেটটিও তৈরি করা হয়ে গেছে, প্লাস্টিকটিও কাটা হয়ে গেছে। এবার একটি লাইটারের সাহায্যে এখানে একটু তাপ দিয়ে আমি এই জায়গাটিকে আর একটু বড় করে ফাঁকা করে নিব। এভাবে প্রত্যেকটি কাটা অংশে এভাবে লাইটার দিয়ে হিট করে ফাঁকা করে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রপেলারের মতো করে আমি এটি তৈরি করে নিয়েছি। এটি মূলত মোটরটিকে মিডিলে রাখার জন্য। সো সবগুলোকে আমি এবার অ্যাসেম্বল করে নিচ্ছি। এখানে আমি যে মোটরটি ব্যবহার করছি এটি একটি 5 ভোল্টের ডিসি মোটর।
এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এবার ফ্যানটিকে একটু চালিয়ে দেখব যে ফ্যানটি সঠিকভাবে কাজ করছে কিনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাতাসের শব্দ শুনে, এক কথায় অসাধারণ বাতাস দিচ্ছে এই ফ্যানটি। এই ফ্যানটির বডিতে থাকা বাড়তি প্লাস্টিকের অংশগুলোকে কেটে স্যান্ডিং করে নিচ্ছে। ফ্যানটিকে স্ট্যান্ড করার জন্য একটি স্ট্যান্ডের প্রয়োজন হবে। স্ট্যান্ড তৈরিতে আমি এই প্লাস্টিকগুলো ব্যবহার করছি। এরকম দুইটি প্লাস্টিক কেটে নিয়েছি। একটি প্লাস্টিকের গিয়ার তৈরি করে নিয়েছি যাতে ফ্যানের পজিশন লক করতে পারি। এরকম দুইটি প্লাস্টিক কেটে নিয়েছি। এবার সবগুলোকে সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিব। কোথায় কোনটি লাগাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে বুঝতে পারবেন। প্লাস্টিকের গিয়ারটি স্ট্যান্ডার্ড যেখানে এসেছে সেখানে একটি মার্ক করে নিব। এই পর্যন্ত গিয়ারটি এখান থেকে লম্বা করে একটি হোল করে নিতে হবে যাতে ফ্যানটিকে লক করতে পারি। এই লকটি আমি কিভাবে তৈরি করছি আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই লকটি কিভাবে কাজ করবে। সো ফ্যানের স্ট্যান্ডটিকে লক করার জন্য উপরের দিকে একটি প্লাস্টিক দিয়ে স্ক্রু করে নিব যাতে স্ট্যান্ডটি লক হয়ে যায়। হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, এই ফ্যানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। আর নেক্সট ভিডিওতে এটাকে আপডেট করব, এর মধ্যে ব্যাটারি ব্যবহার করব এবং কালার পেন্ট করব। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।